বন্ধুরা, রমিতা আর্ট অ্যান্ড ক্রাফট তোমাদের জন্য নিয়ে আসলো আবার একটা নতুন ভিডিও। আমি তোমাদের সাথে হ্যান্ড ফেব্রিক পেন্টিংয়ের ওপর বিভিন্ন কাজ, অ্যাক্রিলিক কালারের ওপর পেন্টিং, ওয়াটার কালারের ওপর ড্রয়িং, এছাড়া ছোটদের জন্য বেশ কিছু ড্রয়িং, হ্যান্ডক্রাফট, এছাড়াও স্কুল প্রজেক্টের ওপর বিভিন্ন কাজ, এছাড়াও বিএড এবং ডিএলএডের বিভিন্ন চার্ট ও মডেলের ওপর অনেক রকমের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। এমনই ভিডিওগুলো দেখতে হলে তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। তোমরা যাতে তোমাদের পছন্দের মতন ভিডিওগুলো দেখে নিতে পারো সেই জন্য আমি প্লে লিস্টে সব আলাদা আলাদাভাবে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি অ্যাক্রিলিক কালারের ওপর একটা পেন্টিং তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার একটা অর্ডারের কাজ। তো বন্ধুরা, তোমরা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর দেখতে দেখতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে। বিএড বা ডিএলএড এমনকি স্কুল প্রজেক্টের ওপর যদি তোমরা বিভিন্ন রকমের কাজের অর্ডার দিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো।